আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। মালয়েশিয়ার পাম বাগান থেকে আমি ভিলেজম্যান চলে আসলাম তোমাদের মাঝে। আমার কাছে আসলে অনেকেই জানতে চাচ্ছে যে ভাইয়া, আমাদেরকে আপনি একটু কনস্ট্রাকশন সাইট নিয়ে বা কনস্ট্রাকশনের কাজ নিয়ে একটা ভিডিও দেন। কনস্ট্রাকশন সাইটের বেতন কেমন, এরপরে কি কাজ করতে হবে, কোন ধরনের কাজে গেলে ভালো হবে, কত টাকা স্যালারি পাওয়া যাবে, কনস্ট্রাকশন সাইটের কোন কোম্পানিটা ভালো, এই ধরনের এই জাতীয় আর কি কনস্ট্রাকশন সাইটে। তো আজকে আমি সেটাই বলার চেষ্টা করব যে কনস্ট্রাকশন সাইটে যারা কাজে আসতে চাচ্ছ বন্ধুরা, আসতে পারো। কনস্ট্রাকশন সাইটে মালয়েশিয়াতে ইনকাম করার প্রচুর সুযোগ রয়েছে, অনেক টাকা ইনকাম করা যাবে যদি কন্ট্রাক্টে কাজ করা যায়। তো যেহেতু এখন কলিং ভিসা চালু হয়ে গেছে, কনস্ট্রাকশন সেকশনেও কিন্তু এখন লোক আসতে পারছে। সো তোমরা চাইলে কনস্ট্রাকশন সাইডেও কিন্তু আসতে পারো, যাদের অভিজ্ঞতা রয়েছে, বিশেষ করে যারা রাজমিস্ত্রি। তাছাড়া যদি রাজমিস্ত্রি নাও হয়ে থাকো তাহলে কিন্তু লেবার পদেও আসা যাবে। এখানে আসার পরে যদি তুমি কাজ শিখে যেতে পারো তাহলে কিন্তু ধীরে ধীরে ভালো টাকা ইনকাম করা পসিবল। এখন বন্ধুরা, এখানে সর্বপ্রথম আসলে কাজে নেওয়া হয় পাইলিংয়ের কাজে সবথেকে বেশি, নিচের থেকে শুরু করে ওই যে কনস্ট্রাকশন সাইডে বিল্ডিংয়ের উপরে কত উপরে উঠে কাজ করতে হয়। কাজটাতে অনেক রিস্কও রয়েছে, অনেকেই বেশিরভাগ লোক কিন্তু এখানে দুর্ঘটনা ঘটে। তাই যারা কাজ করবে বন্ধুরা কনস্ট্রাকশন সেক্টরে এসে, অবশ্যই তোমাদের কিন্তু সেফটি নিয়ে কাজ করতে হবে, কারণ রোদের তাপে কাজ করতে হয়। তো হঠাৎ করে দেখা যাচ্ছে মাথা ঘুরে গেছে, সেফটি লাগানো নয়, তখন দেখা যাচ্ছে পড়ে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। একটু গরম সহ্য করা ভালো, কিন্তু সেফটিটা করতেই হবে। সেফটি ছাড়া কাজ করতে গেলে কিন্তু প্রবলেম। তো এই কনস্ট্রাকশনে কাজে আসলে বন্ধুরা প্রথম অবস্থায় যে কাজগুলো দিবে কোম্পানি, যদি কোম্পানির ভিসাতে আসা হয় তাহলে সেই কাজগুলো করতে হবে। যদি দেখে যে কাজগুলো তুমি ভালো করতে পারছো, তোমার অভিজ্ঞতা রয়েছে, তখন কিন্তু তোমার র্যাঙ্কটা বাড়বে এবং তোমার স্যালারিও কিন্তু ধীরে ধীরে আরও কী করবে, বাড়াতে থাকবে। আর যদি প্রথম অবস্থায় তুমি লেবার পর্যায়ে আসো, যেহেতু কিছুই জানো না কাজ কাম, তাহলে প্রথমে তোমাকে 1500 রিঙ্গিত বেসিক স্যালারি দিবে এবং ওভার টাইম যদি করো তাহলে কিন্তু কি করবে, তোমাকে ওভার টাইমটাও দেওয়া হবে। এছাড়া কনস্ট্রাকশন সাইটে আসলে যে কোম্পানির আন্ডারে তুমি আসবে তারা থাকার ব্যবস্থা দিবে। অনেক অনেক কোম্পানি খাবারও দেয়, খাবার ব্যবস্থা, থাকা ফ্রি, খাবার ফ্রি। অনেক কোম্পানি, সব কোম্পানি না, কিছু কিছু কোম্পানি দেখা যাচ্ছে হয়তো একবার খাবার দেয় দুপুরবেলা। আর হচ্ছে চিকিৎসার যত খরচা যাবত সব কিছু কোম্পানি বহন করবে। কোনো সমস্যা হলে যাতায়াত ব্যবস্থা, আসা যাওয়ার টিকিটও কোম্পানি দিবে। তো এখন বন্ধুরা আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজমিস্ত্রি। যে ভাইয়া আমি তো রাজমিস্ত্রি, আমি ভালো কাজ করতে পারি, যেটাকে টেকনিশিয়ান বলে আর কি। অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি, প্রচুর অভিজ্ঞতা রয়েছে। প্লাস্টার জাতীয় যে কাজগুলো, এগুলাতে মালয়েশিয়াতে সব থেকে বেতন বেশি হয়। যারা প্লাস্টার করতে পারে এদের সব থেকে মালয়েশিয়াতে বেতন বেশি, কারণ এরা কন্ট্রাক্টে নিয়ে প্লাস্টার করে। দেখা যাচ্ছে প্রচুর টাকা, ফুট বাই ফুট টাকা নেয়, এখানে স্কোয়ারে টাকা নেয়। সো খুব ইনকাম করা যায়। একদিনে দেখা যাচ্ছে একটা লোক যদি অভিজ্ঞতা সম্পন্ন হয় প্লাস্টারে, তাহলে কিন্তু তার, সত্য কথা বলতে গেলে বন্ধুরা, একদিনেই সে কিন্তু বাংলা টাকা 7-8 হাজার টাকাও ইনকাম করতে পারে। আর কন্ট্রাক্টে যেহেতু কাজ করা হয়, কনস্ট্রাকশন সাইডে রাতে সব থেকে বেশি কাজ করে, কারণ গরমের জন্য দিনে কাজ করতে প্রচুর কষ্ট হয়, এজন্য সবাই রাতে কাজটা একটু বেশি করে। আর এছাড়া টাইলসের মিস্ত্রি থাকলে তো ওয়াও, কথাই নাই, আরও আরও বেশি স্যালারি। তো যাই হোক, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে কাজের অভিজ্ঞতার ওপর। যে কোম্পানিতে তুমি আসবে, আসার পরে কাজ করবে, যদি তারা দেখে যে না এর ভিতরে এক্সপিরিয়েন্স রয়েছে, এ কাজ করতে পারবে, ভালো হচ্ছে, তখন কিন্তু সেই কাজের উপর ভিত্তি করে কাজটা চেঞ্জ করে ভালো একটা কাজে দিবে। ধীরে ধীরে দেখা যাচ্ছে স্যালারিও বাড়বে, এভাবেই কিন্তু চলতে থাকবে। কনস্ট্রাকশন সেক্টরে বন্ধুরা চাইলে এজেন্ট ভিসা নিয়ে এসেও কাজ করা যেতে পারে, কোম্পানির ভিসায় এসেও কাজ করা যেতে পারে। দুইটাই ভালো, কোনোটাই খারাপ না, যেটা করবে সেটাই ভালো। আর বেসিক ডিউটি তো 8 ঘন্টা, 8 ঘন্টায় করতে হবে, 1 ঘন্টা রেস্ট পাবে। এরপরে ওভার টাইম করতে চাইলে ওভার টাইমও করতে পারবে, কারণ কনস্ট্রাকশন সাইডে কাজের প্রচুর পরিমাণ সুযোগ রয়েছে। এখানে কর্মী পাওয়া খুবই টাফ হয়ে যায়, যেহেতু রোদের তাপে কাজ করতে হয়। তো
তো বন্ধুরা, এটাই ছিল আসলে মূলত কনস্ট্রাকশন সাইডের আমার জানা সঠিক তথ্য আমি তুলে ধরার চেষ্টা করেছি। একদিন কাজ করলে দেখা যাচ্ছে যে এখানে প্রায় 57 রিঙ্গিত 69 পয়সা এখন বেসিক স্যালারি দিবে। এছাড়া সানডে কাজ করলে তো ডাবল রয়েছে কোম্পানি হিসাবে। আর যদি নিজে এজেন্ট ভিসা নিয়ে এসে কাজ করা হয় তাহলে তো ভিন্ন কথা। সেখানে কিন্তু নিজের মতো করে চুক্তি, যেটাকে বলা হয় সাব কন্ট্রাক্টে কাজ করা, সেটা কিন্তু তুমি চাইলেও করতে পারো। তো এটা আসলে নতুন যারা, তাদের জন্য একটু টাফ হয়ে যাবে। যারা একবার মালয়েশিয়ায় এসে গেছে অথবা আসার পরে লাইন পার্ট সব বুঝে গেছে, তাদের জন্য এটা সুবিধা। যারা মালয়েশিয়াতে কনস্ট্রাকশন সেকশনে কাজে আসার জন্য প্রস্তুতি নিয়েছো, যারা আসবে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া এবং ভালোবাসা রইল। আর আমি যতটুকু জানতাম সেটা তো বলেই দিলাম। তো ভালো থাকবে বন্ধুরা তোমরা সবাই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।